দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউ ডায়না 35 এয়ারগান নিয়ে হাজির হয়েছি। এয়ারগানটি আপনাদের নিউ এবং পুরাতন সবগুলোই আমাদের কাছে থেকে পাবেন। এয়ারগানটি যদি সুন্দর করে দেখাই, এটা হচ্ছে নিউ ডায়না 35। আর আমাদের লোকেশন হচ্ছে সিলেট মৌলভীবাজার। এখানে এসে দেখে এগুলো আপনারা নিতে পারবেন। এবং দ্বিতীয়ত সিরাজগঞ্জে একটি 1 মাস হয়েছে বয়স গানটির, 1 মাস ব্যবহার করে একটি গান আছে নিউ ডায়না 35। সেই গানটিও আপনারা নিতে পারেন। এই গানটি হচ্ছে স্কোপ সহকারে আছে, আপনারা স্কোপ সহকারেও নিতে পারেন, দেখে শুনে একদম নিউ ফ্রেশ, কোনো স্পট নেই। এবং স্কোপ বাঁধেও নিতে পারেন। স্কোপ বাঁধে গানটির দাম হচ্ছে 20,000 টাকা, আর স্কোপ সহ এটির দাম হচ্ছে 24,000 টাকা, একদম নিউ। আর এই গানগুলো যদি আমাদের থেকে আপনারা নিতে চান, এটা নিউ যদি কারো প্রয়োজন হয়ে থাকে, এটির প্রাইস হচ্ছে 28,000 টাকা। আর সারা বাংলাদেশে আমরা পাঠাতে পারবো গান শপ থেকে, অথবা আপনারা এসে দেখেও নিতে পারবেন। সুন্দর একটি গান, কম বাজেটের। আমার নাম্বারটি ডিসপ্লেতে দেয়া আছে এবং ওই ভাইয়ের নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সিরাজগঞ্জে যে ভাইয়ের কাছে গানটি রয়েছে, ডিসপ্লে থেকে ওনার সাথেও যোগাযোগ করতে পারবেন। আর কারো যদি নিউ প্রয়োজন হয়ে থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন নতুন যদি দরকার হয়। এবং পুরাতন গানটি যদি কারো ভালো লাগে, 1 মাস ব্যবহার করা, একটা কিছু আসেনি, একটু মরিচেও ধরেনি, একদম ফ্রেশ, তারা ওই ভাইয়ের সাথে যোগাযোগ করে এটিকে নিতে পারবেন। আর আমাদের সাথে আপনারা কোনো প্রতারণার শিকার হবেন না, 100% গ্যারান্টি। কেউ কোনো এয়ার পার্টস, স্লিংশট, রাবার কোনো পার্টস পাতিতে যদি কেউ বলতে পারে যে কেউ প্রতারণার শিকার হয়েছে, তাকে 10,000 টাকা পুরস্কার ঘোষণা করা হবে। ইনশাল্লাহ আপনারা কোনো প্রকার প্রতারণা শিকার হবে না। বিশেষ করে আমার নাম্বারটিতে কেউ লেনদেন করে কোনো প্রকার প্রতারণার শিকার হবে না। তো অন্য কারো নাম্বার বা অন্য কারোর সাথে যদি আপনারা যোগাযোগ করেন, সেই দায়ভার আমাদের না, সে দায়ভার আপনাদের। আমার নাম্বারে যোগাযোগ করে বা আমার সাথে কথা বলে যদি কারোর সাথে যোগাযোগ করেন আমার চ্যানেল থেকে, সে দায়ভার আমি নিব। আর এই গানটি যদি দেখায়, একদম ফ্রেশ, একদম ইনটেক, এটি হাত বদল হবে। আপনাদের যদি ভালো লাগে নিতে পারেন। এবং সাথে একটি নিউ স্কোপটি সহকারে আপনারা নিতে পারবেন। অথবা যদি কারো নতুনও প্রয়োজন হয়ে থাকে, স্কোপ, এয়ারগানের যাবতীয় পার্টস, স্লিংশট, রাবার, সব কিছু আমাদের থেকে নিতে পারবেন। এবং পাখি দ্বারা ফাঁদের আটা, অথবা পাখি দ্বারা রাস্কা ফাঁদ, যাবতীয় যা কিছু প্রয়োজন আমার থেকে আপনারা সবগুলো নিতে পারবেন। আর একটা কথা, সবগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খরচ টাকা অগ্রিম দেবেন, বাকি টাকা হাতে পাওয়ার পরে দেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আবার হাজির হবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ